আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু লার্ন উইথ ফিরদৌসি। আজকে আমরা লেকচার 7-এ শিখব এলিমেন্টস অফ রিপেয়ার অ্যান্ড মেইনটেন্স, অর্থাৎ মেরামত ও রক্ষণাবেক্ষণ খরচের উপাদানসমূহ। ইনকাম ইন দ্য হাউজিং সেক্টর ইজ ক্যালকুলেটেড বাই ডিডাক্টিং allowable expenses from the annual value of the house property. গৃহ সম্পত্তির বার্ষিক মূল্য থেকে অনুমোদনযোগ্য খরচসমূহ বাদ দিয়ে গৃহ সম্পত্তি খাতে আয় নির্ধারণ করা হয়ে থাকে। এই অনুমোদনযোগ্য খরচগুলো অর্থাৎ অ্যালাওয়েবল এক্সপেন্সেসগুলো কী তা আমরা বিস্তারিত আগের ভিডিওতে জেনেছি, এজন্য এই ভিডিওটি আর বিস্তারিত এগুলো বলে বড় করব না। A significant expenses among allowable expenses is repair and maintenance expenses. অনুমোদনযোগ্য খরচসমূহের মধ্যে একটি উল্লেখযোগ্য খরচ হলো মেরামত ও রক্ষণাবেক্ষণ খরচ। To say repair and maintenance cost means the following costs. মেরামত ও রক্ষণাবেক্ষণ খরচ বলতে মূলত যে খরচগুলোকে বোঝায় সেগুলো হলো 1. Cost of repairs, 2. Rent collection expenses, and number 3. Water and sewerage, number 4. Cost of electricity, number 5. Salary of security guard or salary of janitor, number 6. Salary of pump man, number 7. Salary of liftman, number 8. Salary of gardener, number 9. Salary of caretaker, number 10. Legal costs, and number 11. Any other expenses necessary for the maintenance of the house. অর্থাৎ বাড়ির রক্ষণাবেক্ষণের জন্য এই উল্লিখিত 10টি খরচ ছাড়া অন্যান্য যে খরচ প্রয়োজন সেই খরচ আমাদের মেরামত ও রক্ষণাবেক্ষণ খরচে অন্তর্ভুক্ত হবে। According to the Income Tax Act 2023, the deductible cost of house property used for commercial purpose is 30% of the gross rental value. Gross rental value and the total rent is the same. House property used for non-commercial purpose is deductible at the rate of 25% of the gross rental value, and the other property, where applicable, is deductible at the rate of 10% of the gross rental value. অর্থাৎ আয়কর আইন 2023 অনুযায়ী বাণিজ্যিক কাজে ব্যবহৃত গৃহ সম্পত্তি বিয়োজনযোগ্য খরচ মোট ভাড়া মূল্যের শতকরা 30%, অবাণিজ্যিক উদ্দেশ্যে ব্যবহৃত গৃহ সম্পত্তির বিয়োজনযোগ্য খরচ মোট ভাড়া মূল্যের শতকরা 25%, এবং অন্যান্য সম্পত্তি অবশ্যই যে ক্ষেত্রে প্রযোজ্য সেই সম্পত্তির বিয়োজনযোগ্য খরচ মোট ভাড়া মূল্যের শতকরা 10% বাদ যাবে। Thanks for watching my video.